হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। এমডি ফ্যামিলিতে আমি মধুমিতা, তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকেরও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। জানি না কী ভিডিও হবে, মাথা মুন্ডু আমি বুঝতেই পারছি না। আর আজকে নিশ্চয়ই নাকের জলে চোখের জলে হব। যাই হোক, তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরেছো আজকে কী ভিডিও হতে চলেছে। আর এটা কিন্তু রিকোয়েস্ট ভিডিও, আমি কিন্তু করতাম না, কিন্তু রিকোয়েস্ট করেছে যেহেতু করাই যেতেই পারে, কোনো ব্যাপারই নয়। আর তোমরা যারা যারা রিকোয়েস্ট করছো যে এই ভিডিওটা করো, প্লিজ এই ভিডিওটা করো, অবশ্যই করব কিছু, কিন্তু টাইম তো দিতে হবে বলো। করার তো টাইম দিতে হবে, নেটেরও দরকার, বুঝতেই পারছো। অবশ্যই তোমরা পাশে থেকো। আমি অবশ্যই তোমাদের যে কোনো যা রিকোয়েস্ট করবে তাই ভিডিও দেওয়ার আমি যথেষ্ট চেষ্টা করব। ঠিক আছে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে হবে। তবে নোটিফিকেশনটা চলে যাবে, তবে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, বেশি বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করবো। দেখা যাক কটা হাঁচি দিতে পারি। আমি জানি না কিরকম হবে, কদিন আগে সর্দি হয়েছিল, তখন করলেই ভালো হতো। এখন জানি না কি হবে। এখন কাগজ নিয়ে নিয়েছি, আর যে কানে ফুলকি দেওয়ার তুলো আছে, কিন্তু ওই দিয়ে আমার ঠিক হবে না মনে হচ্ছে, সেই জন্য আমি কাগজ নিয়ে নিয়েছি। দেখা যাক কাগজ দিয়ে করতে পারি কিনা, দেখা যাক কি হয়। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। ঠিক আছে, আমি করতেই পারছি না এগুলো। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেবে না, তাহলে একদম মজা পাবে না। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের মজা দিতে পারবো। ঠিক আছে, এটা করে নিচ্ছি। আর পাখা চলছে, জানি না তোমরা কি শুনতে পাচ্ছ কি শুনতে পাচ্ছ না। আর পাখা না চালালে এত গরম না, এত গরম কি বলবো, পাখা না চালালে হচ্ছেও না। ওকে, ভিডিওটা স্টার্ট করে দিই, তোমরা দেখতে থাকো। একটু নরম করে নিচ্ছি। আমার কি সুরসুর লাগে গো, সত্যি আমার খুব সুরসুর লাগে। কি ভিডিও অবস্থা, হাঁচি হবে তো না হলে ব্যাস, ভিডিওটা পুরো বাদ হয়ে গেল। দেখো সঙ্গে সঙ্গে চোখে জল চলে আসছে। কি ভিডিও করো, ভিডিও করা স্টার্ট করার সাথে সাথে আমার চোখে জল চলে আসছে। হাঁচি হবে হবে না মনে হচ্ছে। আচ্ছা, তাই করেই দেখি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না গো, প্লিজ কেউ স্কিপ করো না, দেখো আগে। গা সুসু সুসু করছে। হচ্ছে না তো, একদম হচ্ছে না, কি হবে তাহলে? হাঁচি করতে কি কাশি চলে আসছে, কি জ্বালা বল দিদি। ও না রে বাবা, যে বন্ধুটা রিকোয়েস্ট করেছে তার রিকোয়েস্টটা রাখতে পারবো তো? ও বাবা হ, এটা কি মোটা নেওয়া হয়েছে? এটা বাদ দিয়ে দিই, আর একটা সরু করে করি। ঠিক আছে, বাবা হাঁচি করতে আমি কেসে ফেলছি গো, কাশি হয়ে যাচ্ছে। কি হবে বন্ধু, যে রিকোয়েস্ট করেছে অবশ্যই ভিডিওটা দেখো। তোমার রিকোয়েস্টের ভিডিও কিন্তু করতেই পারছি না, কি সুসুরি আর কি জিনিস নেই। আর এখন বসার সময় দুপুরবেলা জল আসছে, আমি জামা কাপড় তুলেই বসেছি, যেন ভিডিও করতে করতে উঠবো না বলে। আর মাম্মাম স্কুলে গিয়েছে, বুঝেছো তো, আমার হাজবেন্ড দোকানে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 1:05। ওকে, চলো স্টার্ট করি, বকবক করবো না। একদম হাঁচি হচ্ছে না, ভালো লাগছে দেখতে। ভিডিওটা মিনিমাম 5 মিনিট হয়ে গেল, এখন একটাও হাঁচি হয়নি। বন্ধুরা হাঁচি হবে না মানে ভিডিও করাটাই আমার বেকার হয়ে গেল। হাঁচি করবো কি, কেসে কেসে মরে যাচ্ছি রে। এই বাবা, উঠতে হচ্ছে না গো বন্ধুরা, কি অবস্থা। হবে হবে, এবার হবে, এবার করবো, এবার হবে। সিডনি পর্যন্ত বেরিয়ে যাচ্ছে গো, কি সব চ্যালেঞ্জ দিয়েছে তোমরা, মানে পারাই যাচ্ছে না। হচ্ছে না, ভালো করে কাগজটা চলে। ও বাবা, একটা হয়েছে, কত কষ্ট করে একটা হলো বলো। বাবারে বাবা, কতক্ষণ দেওয়ার পর হলো, তুমি চিন্তা করতে পারো। হবে হবে হবে, এবার হবে।
বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিওটা করছি, দেখতেই পাচ্ছ চোখের জলে নাকের জল হয়ে যাচ্ছে। আর কত মানে অনেকক্ষণ দেওয়ার পর হচ্ছে, কেউ স্কিপ করবে না, দেখো অনেকক্ষণ দেওয়ার পরই তো হবে বলো। যাই হোক স্পিডটা হয়তো আমি বাড়িয়ে দিতে পারি, তবুও তোমরা একটু স্কিপ করে দেখবে না। ইউটিউবে কি বলতো এইসব ভিডিও এখন চলছে, কেউ আর ব্লগ ভিডিও দেখতে চাইছে না। ছোট নাক দেখানো মুখ দেখানো এইসব ভিডিওগুলো এখন দেখছে সব পাবলিকরা। কি বলি বলো তো, এখন আর ভালো ভিডিও বন্ধুরা দেখতে চাইছে না। দুটো হয়েছে, দুটো না তিনটে হলো, তো দেখা যাক 5টা 6টা তো অন্তত হবে নাকি হবে না জানি না, বুঝতেই পারছি না। ওরে বাবা আমার বর পেঁদাবে, এইসব কী সব ভিডিও করছি, কী করবো বলো। ইউটিউবে যেগুলো চলছে আর সবাই রিকোয়েস্ট করছে, বন্ধুরা রিকোয়েস্ট ভিডিও না করলে হয়। এটা নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে। কি সব ভিডিও শুরু করেছি, হাই ভগবান। দাঁড়াও আর একটা করি, ঠিক আছে? তোমরা পাশে থাকো, সাথে থাকো, কেউ চলে যাবে না। কিছু কাজ থাকলে ভিডিওটা বন্ধ করে কাজটা করে আসো, ঠিক আছে? কেউ চলে যাবে না, ভিডিওটা স্কিপ করবে না। রান্না করা খাওয়া থাকলে কে কখন ভিডিও দেখতে জানি না, হয়তো রাত্রিরে এটা পাবলিক করবো, 4টে 4:30 দিকে পাবলিক করবো, তোমরা সবাই ফ্রিই থাকবে, ঠিক আছে? চা কফি খাবে, তখন এই ভিডিও বসে বসে দেখবে, ঠিক আছে? চা কফি খাবে আর আমার ভিডিওটা দেখবে। সুসুর লাগছে, কিন্তু হাঁটছেই হচ্ছে না ঘোড়ার ডিমটা। বাবারে কি সুসুর লাগছে, এত সুসুর লাগছে। থাম্বনেল করবো তো, ও বাবা। তাহলে 3টে হলো, 3টে। একটা বড্ড সুসুর করছে। বন্ধুরা আমার সর্দি এসে যাচ্ছে, আর এইরকম নাকে সুসুর দিলে সর্দি আসবেই, সর্দি এলে তবে তোমার হাঁচিটা হবে, নইলে আসবে না। ও বাবা, কটা হলো বন্ধুরা, তোমরা গুনোছো তো? আর দেখা যাক কটা হয়, তারপর ভিডিওটা শেষ করে দেবো। আর যে বন্ধু রিকোয়েস্ট করেছিলে বলো কেমন ভিডিওটা হয়েছে আর কিরকম ভিডিও দেখতে চাও, সেটাও আমাকে জানিও, ঠিক আছে? কেন দেখো আমরা তো এইসব ভিডিও জানি না আর করতেও জানি না। ও বাবা, কতক্ষণ দেওয়ার পর এবার হচ্ছে। মাম্মামের প্যান্ট নিয়ে নিয়েছি, মাম্মামের প্যান্টটা নিয়ে নিয়েছি, প্যান্টটা ছিঁড়ে গিয়েছে। এটা প্যান্টটা স্লিপ চড়তে গিয়ে দেখো কেরম করেছি, স্লিপ চড়তে গিয়ে পুরো ছিঁড়ে গিয়েছে। সেই জন্য ভাবলাম মাম্মাম প্যান্টটা নিই। আর গামছাই টামছাই সিঙ্গি টিঙ্গি মুছলে আমার ভালো লাগে না। ইস, ঠিক আছে। আর যেটা বলছিলাম, যে বন্ধুটা রিকোয়েস্ট করেছিলে সেই বন্ধুটা প্লিজ ভিডিওটা দেখে বলো বন্ধু কেমন হয়েছে ভিডিওটা আর কিরকম ভিডিও দেখতে চাও বলো। আর ভুল হলেও বলবে, ঠিক হলেও বলবে, ঠিক আছে? আমরা নতুন ভিডিও করছি, দেখো সব কিছু তো সবাই জানে না, অবশ্যই বলার অধিকার তোমাদের আছে, অবশ্যই বলবে কিরকম ভিডিও দেখতে চাও, আমি তোমাদের সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, কটা পরপর হলো বলো তো? মাথা কনকন করছে, এত হাঁচি করছি, মাথা কনকন করছে, সর্দি চলে আসছে। তোমাদের জন্য কত কি করছি আর তোমরা ভিউজই দিচ্ছ না।
এটা কি ঠিক করছো না কি বলো তো? হ্যাঁ, তোমাদের জন্য হাঁটছি করছি, সিডনি বের করে ফেলছি, তবু তোমরা ভিউজ দিচ্ছ না। ভিউজ দেবে অবশ্যই, লাইক দেবে, আর যাদের হাত আছে লাইক দেবে, যাদের হাত নেই লাইক দেবে না, ঠিক আছে? বলে দিলাম। 13 মিনিটের ভিডিও হয়ে গেছে, জাস্ট তো ছোট করে দেবো, সেই জন্য একটু করছি ভিডিওটা। ও বাবা, মাথা ঝনঝনিয়ে গেছে, পুরো পুরো মাথা ঝনঝনিয়ে গেছে, বিশ্বাস করো বন্ধুরা। আরও আমার কাছে রিকোয়েস্ট এসছে নানা রকম ভিডিও করার, অবশ্যই করব ভিডিও। একটা করে করবো, ঠিক আছে? চিন্তা নেই, অবশ্যই তোমাদের রিকোয়েস্ট ভিডিওগুলো করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা কি করতে হবে, ওই যে পাশে লাল চিহ্নটা আছে ওটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে বেল আছে, বেলটা প্রেস করে দেবে, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। ব্যাস, তোমরা দেখে নেবে আর মজা করবে। আর একটুখানি করে এবার ভিডিওটা আমি শেষ করে দেবো। ও বাবা, আর আমি হ্যাচ্চো করলে কি বলতো, হ্যাচ্চো বাবা, হেচ্চু বাবা এরকম করি, জানো তো? এটা আমার মানে অভ্যেস, যাদের যেরকম অভ্যেস। নাকটা পুরো সরসর করছে। ওকে, আর ভিডিওটা বড় করবো না, আর বেশি বকবকও করবো না, ভিডিওটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে? নাকটা এত সরসর করছে কি বলবো। আর তোমরা কে কেরম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে, আর আমার পাশে থাকবে, সাথে থাকবে সব সময়। ওকে ফ্রেন্ডস, টাটা। আজ ভিডিওটা এত পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।